আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবরকাত এক ভাই প্রশ্ন করেছেন কোনো ছেলের মা বাবা যদি ছেলেকে বিয়ে দিতে রাজি না থাকে কিন্তু মেয়ের মা বাবা যদি রাজি থাকে সেক্ষেত্রে বিয়েটা হবে কি আসলে দেখেন এটা আমাদের বর্তমান সমাজে এমন একটি সমাজে আমার একটি প্রথা চালু হয়ে গেছে যে ছেলে সাবালক সাবালক হলে বাপ মা কেয়ার করে না বাপ মাকে পাত্তাই দেয় না অথচ বাপ মা সন্তান সন্ততির ভালো থাকা সুখে থাকা বেড়ে ওঠা বাপ মায়ের দুয়ার উপর নির্ভর করে বাপ মা ছাড়া ছেলে সন্তান মেয়ে সন্তান সামনে অগ্রসর হতে পারে না এই জন্য তারা ইসলাম বলেছেন যে ব্যক্তি তার পিতা মাতার সাথে অসাদ ব্যবহার করে তার উপরে জান্নাত হারাম মুসনাদ আহমদ পাঁচ হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস

এরকম আচরণ করা যাবে না মূলত পিতা মাতা সন্তান সন্ততির প্রতি পিতামাতার যে দায়িত্বগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি দায়িত্ব বড় হলে সাবালক হলে সন্তানদের বিবাহ দেওয়া এখন বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে বাবা মায়ের সম্মানের দিকে তাকিয়ে অবশ্যই সন্তানের উচিত তার বাবা মায়ের কথায় রাজি থাকা বাবা মায়ের পক্ষে নেওয়া এখন যখন এই পরিবেশটা হয় সৃষ্টি হয় যে বাবা মা রাজি থাকছে না ছেলে বিয়ে করবে সেক্ষেত্রে যেটা বোঝা যায় জানা যায় বাস্তবে যেটা ঘটে দেখা যায় ওই ছেলে এবং মেয়ের মধ্যে প্রেম ছিল প্রেম আছে ভালোবাসার সম্পর্ক আছে অবৈধ সম্পর্ক আছে আসলে এই অবৈধ সম্পর্কতে ইসলামে হারাম এটা করছেন কালো বৈধ নয় হয়তো বাবা বাবা মাকে যদি রাজি করায় বা বাবা মা দেখে যদি বিয়েটা দেয় তাহলে তো কোনো সমস্যা নেই হয়তো বাবা মা রাজি না কারণ সে প্রেম করে বিয়ে করছে এদিকে মেয়ে তার পরিবারকে রাজি করাইছে এই কারণে হয়তো বা পরিবেশটা এরকম হয়েছে তবে যদি কারো বিয়ে এরকম করে তাহলে বিয়ে হয়ে যাবে তাতে কোনো সমস্যা নেই কিন্তু বাবা মাকে অসন্তুষ্ট রেখে রেজা রব্যে রেজা লোয়ালে দেওয়ার রব্যে ওয়ালেদে লোয়ালে রব্বে যে পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি সম্মানিত সুদুমন্ডলী সম্মানিত দিনী ভাই পিতামাতাকে অসন্তুষ্ট রেখে কিছু করা যাবে না তবে যদি কেউ করে তাহলে বিয়ে হালাল হয়ে যাবে হয়ে যাবে কিন্তু মেয়ের অভিভাবক দরকার হয় লা নিকাহা ইল্লা বি ওয়ালিয়িন অভিভাবক ছাড়া মেয়ের কোনো বিবাহ নেই অভিভাবক হলো বিবা বাবা বাবার অনুপস্থিতিতে তার চাচা মামা খালু চাচ ভাই এলাই অভিভাবক হতে বিষয়টি আমার মনে বুঝতে পেরেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি